ইনশাল্লাহ ভাইজান আজকে তোমাদের এই জিতো গাড়ি সাসপেন্সার লাইন চেক আপ করা শেখাবো, বোঝা গেল? প্লাস রিপেয়ারিং করাও শেখাবো। যদি বলো কীরকম ভাইজান, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট ভাইজান, আমার ভিডিও কাটবা না, কাটলে কিন্তু বুঝতে পারবে না। কারণ আমি কিন্তু অন্য মিস্ত্রিদের মতন বাড়িয়ে এরকম কিছু বলি না, কিন্তু যেটা আমি স্টেপ বাই স্টেপ তোমাদের দেখাই ইনশাল্লাহ। তা আমার মনা বলছে যে বাবু তুমি না একটা ভিডিও করো এই সাসপেন্সার লাইনে। তা আমি ইনশাল্লাহ যখন দেখতে পাচ্ছি আমি একটু বসে আসি, যখন ভিডিও তৈরি করে নেই ভাইজান তোমাদের দেখাই। তার কেসটা দেখো, এর সাসপেন্সার লাইন চেক আপ করার যে সিস্টেমগুলো তোমাদের দেখাচ্ছি আমি, ওকে ভাইজান? তা ইনশাল্লাহ ভাইজান এবার তোমাদের দেখাবো, ওকে না? কোন গুলিগুলো আগে দেখি নে, কোটা চাকা কাটাও। একটা জিনিস দেখো, মেন টানা রোডের গুলি কিন্তু এটা এস্টাইং, মানে আমরা চাকা ডান সাইড বা সাইড কাটাই যেটা, এটা। তা বুঝ যখন নষ্ট হবে, এই যখন নষ্ট হবে তখন কী হবে বলো দিন, এরকম ঢকবক ঢকবক করবে। এই কিন্তু জাম, গুলি সবসময় জাম থাকবে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস। এটা 4 চাকার ক্ষেত্রে বিরাট ইম্পর্টেন্ট। যদি বলো কীরকম ভাইজান, এই মাল যখন কেটে যাবে রানিং অবস্থায় তখন 2 চাকা 2 সাইড হয়ে যাবে, বুঝা গেল? তখন ড্রাইভার যতই ভালো হোক না কেন ভাইজান গাড়ি ধরে রাখতে পারবে না। এই 1 নাম্বার গেল। আর একটা ওই যে গাড়ি গাড্ডা করতে পড়লে দেখো ঘ্যাং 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 সাউন্ড মারে, এর কারণেও মারে, প্লাস এর কারণেও মারে। এটা হচ্ছে সকারের গুলি, তাই তো? যদি বলো ভাইজান ওটা খারাপ কিনা আমরা বুঝবো কী করে? যখন গুলি খারাপ হবে তখন এই রবার ফেটে যাবে, প্লাস এটা ফুল ইজি হয়ে যাবে। এটা যেমন হয়েছে, মানে ওই গুলিটা খোল, তোমাদের দেখাচ্ছি আমি। দেখো এই রবার কিন্তু ফাটা আছে, এই যে দেখো তো, রবার কিন্তু ইনশাল্লাহ ফাটা। ওই কারণে এই গাড়িটা সাসপেন্সার লাইন আওয়াজ দিচ্ছে। তো আমরা চেক আপ করে নেই ভাইজান, ওটা খুলে তোমাদের দেখাচ্ছি। দুখানা বল্টু আছে, এইসব হচ্ছে আমাদের সব একটা কিং, বোঝা গেল? এদের দিয়ে আমরা সব কাজকাম করাই, কিন্তু সামনে বসে থাকি। কেস কি? কারণ এইসব একটা নিউ জেনারেশন সব তৈরি হবে ইনশাল্লাহ, বোঝা গেল ভাইজান? এরাও যেন একটা কিং হয় আমরা চাই। আমার গুরুদেব আমাদের বলতো, আমরা এখন এদেরকে বলবো ইনশাল্লাহ। একটু স্মাইল দাও শানুর, এদিক তাকাও, দেখো তো কত মিষ্টি ছেলে, সব কাজ করছে ভাইজান ইনশাল্লাহ। তা করে নাকি গুলিটা খুলে তোমাদের দেখাচ্ছি, ওকে ভাইজান? একটা জিনিস এরকম মনে ক্লিপটা খুলছে দেখো কীভাবে। এদের কিন্তু এখন কাজ শেখার টাইম, বোঝা গেল? তা যাদের এদের পাশে থাকতেই হয়, না এরা গন্ডগোল করে ফেলতে, গন্ডগোল প্রচুর, বোঝা গেল? মালটা বেরোচ্ছে না, তাই তো? একটা স্কুটি আবার নিয়ে এসে যাও, লক বের করার সিস্টেম দেখো ভাইজান, নাই তো এইভাবে কিন্তু বেরিয়ে যাবে। যদি বলো কীরকম ভাইজান, এই লক না খুললেই মাল বেরোবে না, বোঝা গেল? তো লক বের করার সিস্টেম দেখাচ্ছে ভাইজান। সিস্টেমটা দেখো, এই লক কিন্তু এই নিল তো কীভাবে ঠালবে দেখো, এটা এই ধরবা, এখানে এই সাপোর্ট পেয়ে গেলো, এ কিন্তু বেরিয়ে যাবে। এটা হালকা করে এ করলে কিন্তু বেরিয়ে যাবে। কে যাবো ভাইজান, কারণ ময়লা পড়ে থাকে তো এখানে জাম হয়ে থাকে, এরকম কিন্তু বেরিয়ে যাবে। বেরিয়ে গেছ তো? এবার এই নাটটা ঢিলা করলে ইনশাল্লাহ হয়ে যাবে। তখন না ঢিলা করো, মনে এখন কিন্তু নাট ঢিলা করছে, দেখো তো? ঢিলা করে নিয়ে এরা ভাইজান, ওকে? একটা জিনিস ভাইজান, এর কিন্তু নাট খোলা হয়ে গেলে এটা খোলার নিয়ম সিস্টেম কি জানো? এখানে একটা হাতুড়ি মারতে হবে ভাইজান, ঠেসে একটা হাতুড়ি মারলে এই মাল অটোমেটিকলি লেবে যাবে। তা তোমাদের দেখাচ্ছি কেসটা, হ্যাঁ কেসটা দেখো, খুলে গেছে বলো, দেখো তো? অ্যাকশন আছে ভাইজান, কাজের সিস্টেম জানলে কোনো কষ্ট হবে না ভাইজান। সাসপেন্সারে কষ্ট কোন জায়গায় বলো দিন? একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, এই নাটটা কিন্তু দেখো এ কিন্তু লুজ হয়ে গেছে, একটা জিনিস আছে তো, লুজ হয়ে গেছে তো ভাইজান। দেখো মাল কিন্তু সবসময় ঘুরছে, যখন এই সবসময় যখন ঘুরবে তখন কিন্তু বল্টু খোলা যাবে না। তখন সেই ক্ষেত্রে কী করণীয় ভাইজান? এই দিকটা কিন্তু ফলস হয়ে গেছে, এই দেখো ওই গানে কিন্তু ফুল নষ্ট হয়ে গেছে বলে হচ্ছে এখান থেকে খুলছে না। তা এটা যথারীতি এখন তেল দিতে হবে ভাইজান, এটা কিন্তু লুজ হয়ে গেছে। একটা জিনিস দেখো তোমাদের দেখাচ্ছি আমি, এটা কিন্তু এই লুজ, তাই তো? তো এইগুলো হচ্ছে ধুলোবালি পড়ে আসে বলে এই গানে গন্ডগোল হচ্ছে। তাই এটা যথারীতি তেল দিয়ে ফাইন করে পরিষ্কার করলে ইজি এমনি অটোমেটিকলি খুলে যাবে ইনশাল্লাহ, ওকে ভাইজান? ভাইজান একটা জিনিস তেল দেওয়া হলো কিন্তু তাও কিন্তু এ দেখো একটা জিনিস তোমাদের দেখাচ্ছি আমি, সবসময় কিন্তু ঘুরছে। একটা জিনিস দেখো সবসময় কিন্তু ঘুরছে, যখন এই সবসময় ঘুরবে তখন তার ক্ষেত্রে কী করতে হবে বলো দিন? একটা জিনিস শুধু কাজ করলে হবে না, দেমাগ ঘামাতে হবে। এখানে একটা জিনিস দেখো অ্যালাঙ্কির সিস্টেম আছে এই নাটটায়, কোম্পানি অত কমবে না, কোম্পানি সবসময় সিস্টেম করে রাখে। কেসটা দেখো, এই কিন্তু অ্যালাঙ্কি লাগলো, মনে খোলো, অ্যালাঙ্কি আমরা কিন্তু লাগিয়ে দিলাম। কেসটা দেখো, খোলো, দাঁড়াও ভাইজান, দেখো তো কোন জায়গায় বাজিয়ে দিয়েছি। এবার দেখো ঢিলা করবে, তা ঢিলা হবে, অনা ঢিলা করো, বলি কিন্তু বিরাট জাম ভাইজান, দেখো তো কটকট কটকট করছে, ইনশাল্লাহ খুলে যাবে। ওকে এটা খুলো। একটা জিনিস, গাড়ি কিন্তু সকারও শেষ, দেখো এর কিন্তু বুশ পেলে পাচ্ছে, বোঝা গেল? এই গেল, এর কিট সব চেঞ্জ হবে।
আর এই অ্যালাঙ্কিটা মনে খুলছে দেখো, মনে একটা টেকনিশিয়ান ইউজ করছে দেখো। আমি তো সিস্টেমটা বলে দিলাম, এটা কিন্তু কোম্পানির সিস্টেম না, ওটা ওর ব্রেক মেরে এটা খুলছে। কেসটা দেখো, কেস দেখো তো খুলছে দেখো, কুতুকুতি করছে তো ভাইজান। সিস্টেম আছে, সিস্টেম বুঝলে কাজ করতে কষ্ট হবে না। ওকে ভাইজান।